আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, যে যেখানেই আছেন, এবং কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একটা গাড়ির শোরুমে এসেছি। এটা মূলত কুয়েতের ঐতিহাসিক গাড়ির মিউজিয়াম, জাদুঘর, متحف السيارات التاريخية القديمة بدولة الكويت। কুয়েতের যত প্রাচীন গাড়িগুলো আছে, এটা একটা সেই জাদুঘরে এইসব সমস্ত গাড়ির মডেল সংরক্ষিত আছে। এই যে একটা গাড়ি দেখছেন, সুপ্রাচীন গাড়ি। তো আপনাদেরকে মনে করছি যে একটু দেখাই প্রাচীন গাড়িগুলো কেমন, সেগুলো দেখতে কেমন। তাই মনে করলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরি বিষয়টা। আমার উপভোগের সাথে সাথে আপনারাও একটু এগুলো উপভোগ করলেন। খুবই ভালো লাগতেছে। একটা জায়গায় এসেছি, আমাদের এক বন্ধু এখানে জব করে। তো সে অনেক দিন যাবতই বলতো, জানিস ভাই আপনি আসেন, এই গাড়ির মিউজিয়ামটিতে দেখে উপভোগ করুন। এখানে যতগুলো গাড়ি দেখলাম, তার মধ্যে এই গাড়িটা আমাকে খুব ভালো লাগতেছে। সে মনে হচ্ছে যে ব্রিটেনের রানীর গাড়ি, এটা রানী এলিজাবেথ। সব রকমেরই মানে প্রাচীন গাড়িগুলো এখানে সংরক্ষিত আছে। অনেক বড় জায়গা। যে কুয়েতের আমির শেখ সাবাহ আল আহমদ জাবের আহমদ আস সবাহ, এই যে দেখা যাচ্ছে উনি, এগুলো তাদের পূর্বপুরুষ। তো সব রকমের গাড়ি এখানে সংরক্ষিত আছে, দেখতে পাচ্ছেন। سيارة الدستور, দস্তুর মানে সংবিধান, সাইয়ারত মানে কার বা গাড়ি। ফয়সাল ভাই, লাইভে আছি আমি। আপনি যেহেতু এখানে জব করেন, তো আপনি এই মিউজিয়াম সম্পর্কে আপনার অভিজ্ঞতা কিছু কথা বলেন। অভিজ্ঞতা বলতে যতটুকু দেখছি। আপনি এখানে কত বছর ধরে আছেন? আমি আজ এখানে 2.5 বছর। 2.5 বছর যাবত। উনি আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার অধিবাসী। হ্যাঁ, এটা শেখের গাড়ি না? এখানে শেখ বলতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাদেরকে শেখ বলা হয়। আবার যারা মসজিদের ইমাম খতিব তাদেরকেও শেখ বলা হয়। শেখ বলতে শাইখুন শব্দ থেকে এই শেখ শব্দটা এসেছে। বাংলায় আমরা শেখ মুজিব বলি, শেখ হাসিনা বলি। তো আসলে শেখ শব্দটা উৎপত্তি আরবি থেকেই। এটা মানে কুয়েতের শেখের গাড়ি, তার একটা মডেল এখানে তুলে ধরা হয়েছে। আশুরতাতুল আম্মা, এটা পুলিশের গাড়ি, আগের যুগে ছিল পুলিশ। স্টেট অফ কুয়েত। আপনি কি লাইট নিছেন? কি লাইট? হে কি লাইট? নাসি তো আপনি ঘুরে আমি 1 মিনিট। জিলন ভাই নিয়ে আসতেছে নাকি? না, সব ঘুরতেছে না, মোল্লা কল দিছে। কেউ জিজ্ঞেস করলে বলে আমি এটা একটা সুন্দর মোটর সাইকেল। এই মোটর সাইকেলটা হার্লি। বাহিরেও আছে অনেক, এটা ভেতরের অংশ। ওই পাশে আছে, ওই যে ওই গেট দেখা যাচ্ছে, ওদিকেও আছে গাড়ি। এই ভিতরের অংশেও আছে। এটা মনে হয় লক করা আছে দরজা। যে আমার বন্ধুটা একটু আবার, আমি একটা জিনিস ভুলে রেখে এসেছি, ও আনতে গেল, যার কারণে ও থাকলে হয়তো আরও বিস্তারিত অনেক তথ্য জানা যেত। আসছে, আপনার অপেক্ষায় থাকুন।
একটা একটা করে সব গাড়ির মডেল আমি দেখাচ্ছি, সব প্রাচীন যুগের ঐতিহ্যবাহী গাড়ি এবং অনেক দামি এগুলো, অনেক। এখানে শুধু মানে যত রকমের গাড়ির মডেল হতে পারে সবগুলোই আছে, অনেক বিশাল জায়গা। এবং এখানে কালকে রাত্রে যখন আসছিলাম দেখলাম যে গাড়ির রেসলিং খেলা হচ্ছে, ছোট ছোট গাড়ি নিয়ে ছেলে মেয়ে সবাই রেসলিং করছে। এখানে প্রত্যেকটা গাড়ির নাম লেখা আছে, মানে কোন দেশের উৎপত্তি। যে মুতহাফ দাওলাতুল কুয়েত, স্টেট অফ কুয়েত। এখানে নেম অফ ম্যানুফ্যাকচার কার, কোন গাড়ির নাম কি, এরপরে বালাদুল মানশা কোন দেশে তৈরি করা হয়েছে, আল জাওয়াইজ, এরপরে না গাড়ির দাম কত, সব কিছু এখানে আছে। হজরত এই যে এই গাড়িটাই, এটাই এগুলো ইয়া মানে এই গাড়ির নাম না এটা? সব কিছু এখানে আছে। এখানে এই গাড়িটার মূল্য কত? মূল্য দেয় না এখানে, এগুলো মূল্য শুধু মূল্য এগুলো মূল্য দেওয়া হবে না, কারণ হচ্ছে কি এগুলো অনেক দামি গাড়ি। এই পাশে একটু দেখাই। আর বিশেষ করে মূল্য কি সব কিছু কিন্তু মূলত হজরত এটা কি কোনো কোম্পানির আওতায়? না না, তো সেখানে আসে ও এখানে মূলত যারা রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত তারা আসে গাড়ি পরিদর্শন এবং এই মডেলের গাড়ি কিনে। আচ্ছা আচ্ছা, যাদের টাকার কোনো অভাব নাই, বুঝলেন। এই গাড়িটা মূলত দেখে মনে হচ্ছে যে প্রাচীন যুগের। হ্যাঁ, প্রাচীন যুগেই তো। আচ্ছা, কোন রানী জানি যখন, ও তো ব্রিটেনের রানী এলিজাবেথ বা এগুলো মার্সিডিজ। আপনি কি ওই মোটরসাইকেলে চলে ছবি দিয়েছিলেন নাকি একটা? যাক, ফিনিশ দিয়ে দিই। পুরোটা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, আর কিছু আছে ভেতরে অন্য কোথাও? আরো আছে নাকি? ওই পাশে একটা আছে, এটা পুরো ওই যে আপনার হুইটের যত কিছু আছে। আচ্ছা, এটা তো আমি, এটা কি ওটা আগে, আগে এনার আগে? হ্যাঁ, এনার আগে এই তিনজন, এরপরে আচ্ছা, একটু দেখাই। দেখা। বর্তমান যিনি কুয়েতের আমিরুল বিলাদ বা সুমুব্বুল আমির শেখ জাবের আহমদ সবাহ, ইনি হলেন বর্তমান প্রেসিডেন্ট কুয়েতের আমির। আর ইনি কি ছিলেন এনার আগে? ইনি ছিলেন ওনার বাবা। আর এনারা সবাই ওনাদের পূর্বপুরুষ, দেখতে পাচ্ছেন। সব দেখাইছি, এই বাইরে ফিনিশ, বাইরেটা দেখাই। হ্যাঁ, বাইরে একটু দেখা, তারপর ফিনিশ। তাড়াতাড়ি ঘুরতেছেন কেন ফিনিশের জন্য? ধীরে ধীরে এগুলো নিয়ে এই পাশে দেখাবো, ওই পাশে দেখাবো। আরেকটা ফোর্সি গাড়ি, এটা খুব, এই যে দেখছেন লেখা আছে হিস্টোরিক্যাল متحف السيارات التاريخية القديمة والتقليدية, অনুসরণীয় এবং প্রাচীন ঐতিহাসিক গাড়ির জাদুঘর, মিউজিয়াম। যেখানে কিছু লেখা রাখা আছে গাড়ি। এটা নাকি শেখ? হ্যাঁ, ওটা মদিনা কার মিউজিয়াম সিটি। কার মিউজিয়াম সিটি, হ্যাঁ। এবং
ওটা তো লাইট তোকে দেখানো যাবে, ওই দরজা খুলে একটু দেখতে পারবো। আর ওটা হচ্ছে তো সিট। তাহলে এখানে আপনি 2-2.5 বছর ধরে আছেন? হ্যাঁ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনার অবস্থান এখানে দীর্ঘায়িত করুক, আমি সেই কামনাই করি। এই যে দেখছেন খেজুর গাছ, খেজুর কি ধরে এই সমস্ত গাছে? খেজুর ধরে না, তুমুর ধরে। তুমুর, আরবিতে খেজুরকে বলা হয় তামরুন। তামরুন মানে শুকনা খেজুর, আর যেটা আধা কাঁচা আধা পাকা ওটাকে বলা হয় রুতব। হ্যাঁ, সকালে আমরা আরেকটা মিউজিয়ামে আসলাম। বাচ্চাদেরকে এগুলো যে কুয়েতের বাচ্চারা এই গাড়িগুলো ফ্রিতে ওরা ট্রেনিং দেয়। আর এই দেশে একটা বলতে কি গাড়ির রেসলিং হয়, এই জন্য এরা গাড়ি চালানোতে খুব প্রিয়, অভ্যস্ত। যে দেখছেন এগুলো সব বাচ্চা ছেলে মেয়েরা চালায়, ট্রেনিং দেয় এই সমস্ত গাড়ি। আফসাহ তরিক গিভ ওয়ে। যেখানে ছোট ছোট বাচ্চারা বসে থেকে গাড়ির ট্রেনিংটা দেখে, এই যেখানে মূলত ট্রেনিং আর ছোট ছোট বাচ্চারা কীভাবে গাড়ির রেসলিং প্রতিযোগিতা করবে তার একটা হ্যাঁ হ্যাঁ। তো এখানে কি গাড়ি রেসলিং করেন? হ্যাঁ, ওই বাচ্চাদেরকে শেখানো হয় যে এই যে মানে যাতে ওরা গাড়ি চালানোর ব্যাপারে দক্ষ হয়ে যায়। যে দেখছেন ট্রাফিক আইনের যে সিগন্যালগুলো আছে সব এখানে শেখানো হয়, অথচ আমাদের দেশে এখন পর্যন্ত মানে আমরা তো লাইসেন্স ছাড়াই গাড়ি চালানোতে অভ্যস্ত, এর জন্য আমাদের কোনো লাইসেন্স লাগে না। দেখেন মানে কখন গাড়ি থামাবে বা কখন গাড়ি চালানো শুরু করবে সব কিছুরই এখানে সাংকেতিক চিহ্ন আছে, ট্রাফিক রুলসের যেটা। এগুলো ছোট ছোট বাচ্চারা গাড়ি চালানো শেখানো হয় এখানে। এই যে দেখছেন স্মৃতিস্তম্ভ, কুয়েতের সালমিয়াতে অবস্থিত এই 2টা টাওয়ার আছে। এই টাওয়ারে উঠতে 5 টাকা করে নেয়। এই টাওয়ারকে বলা হয় অতনিয়া টাওয়ার, জাতীয় টাওয়ার, স্তম্ভ হিসেবে রেখে দিয়েছে। আর আছে, চলেন চলেন। يلا نروح خلاص. হ্যাঁ, খায়ের মোহাম্মদ দিন ইসলাম ভাই আপনি কমেন্ট করছেন, আনিস ভাই এই জায়গাটা কোথায়? শুয়েক, আপনি চলে আসতে পারেন, আমাদের বড় ভাই ফাইসাল আছে এখানে, উনি আপনাকে দেখাবে।